আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে একটি ফিল্ডার গাড়ি নিয়ে এসেছি। আর এই ফিল্ডার গাড়িটির মডেল হচ্ছে 2012 এবং রেজিস্ট্রেশন হচ্ছে 2017 সালের 32 সিরিয়ালের একটি গাড়ি, নিউ শেপের একটি গাড়ি। 12-এর মধ্যে দুটি শেপ হয়, একটি হচ্ছে ওল্ড শেপ আর একটি হচ্ছে নিউ শেপ। আর এটি হচ্ছে সম্পূর্ণ নিউ শেপের গাড়ি এবং প্রত্যেকটা পার্ট 100% অরিজিনাল এবং জেনুইন অবস্থায় রয়েছে। জাপানিজ ফিটিংস রয়েছে, প্রত্যেকটি টায়ার কন্ডিশন যথেষ্ট ভালো রয়েছে অ্যালোরিমের অপশন। ভিউয়ার্স, আমি প্রথমে গাড়িটির আপনাদেরকে ইঞ্জিনের ভিউ দেখাবো। আর আপনারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা ফেসবুক পেজটিকে লাইক দিয়ে রাখবেন, তাহলে বারবার আপনাদের কাছে এই নোটিফিকেশনগুলো খুব সহজে চলে যাবে। আপনারা দ্বিতীয়বার দেখার জন্য আপনাদের জন্য ইজি হয়ে যাবে। ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে আমি ইঞ্জিন রুমের ভিউটি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ইঞ্জিনের ভিউ একদম চকচকে ফ্রেশ। মার্সেলটিও অরিজিনাল রয়েছে এবং ড্রাইসেল ব্যাটারি পেয়ে যাবেন গাড়িটির সাথে, অনেক বড় আকৃতির। এই পার্টটি দেখলেও বোঝা যায় যে গাড়িটি 100% অরিজিনাল এবং নিট অ্যান্ড ক্লিন রয়েছে। অরিজিনাল HID হেডলাইট পেয়ে যাবো গাড়িটির সাথে। এবং ইঞ্জিনের যে বনাটের যে কভারটি, সেই কভারটিও কিন্তু অরিজিনাল এবং টিন্টেড ব্ল্যাক রয়েছে এখনও পর্যন্ত। 100% ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। HID হেডলাইট রয়েছে গাড়িটির সাথে এবং ইন্ডিকেশন ল্যাম্প রয়েছে এই লুকিং গ্লাসের সাথে। প্রত্যেকটি গ্লাস অরিজিনাল। সামনের যে গ্লাসটি 100% জেনুইন এবং অরিজিনাল রয়েছে। হিটপ্রুফ সেন্সর রয়েছে, বিআরটির স্টিকার রয়েছে। এবং একটু ভিতরের ভিউ দেখাবো ভিউয়ার্স। এই গাড়ির ভিতরগুলো কিন্তু অনেক সুন্দর, অনেক স্পেস থাকে। আমরা দরজার প্যাডটি দেখাচ্ছি প্রথমে, একদম চকচকে ফ্রেশ এবং ড্যাশবোর্ডটিও কিন্তু অরিজিনাল ফ্রেশ অবস্থায় রয়েছে। এবং এসির যে ভেন্টিলেশনগুলো রয়েছে এগুলো কিন্তু অনেক সুন্দর। আপনি চাইলে এভাবে ক্লোজ করে রাখবেন, চাইলে আপনার ইচ্ছা মতো ইউজ করতে পারবেন এই ভেন্টিলেশনগুলো। ফিটিং লেদার সিট কভার লাগানো রয়েছে এবং অনেক গর্জিয়াস, অনেক ভালো মানের ফিটিং লেদার সিট কভার পেয়ে যাবেন গাড়িটির সাথে। একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। আমরা একটু পিছনের দরজার ভিউ দেখাবো ভিউয়ার্স। পিছনের দরজাও কিন্তু 100% ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। ফুল ফ্রেশ অবস্থায় রয়েছে। জি এডিশনের গাড়ি হওয়ার কারণে পিছনের আমরা হ্যান্ডরেস্ট পেয়ে যাব। প্রত্যেকটি দরজার সাথে হ্যান্ডরেস্ট, প্রত্যেকটি সিটের সাথে হ্যান্ডরেস্ট এবং হেডরেস্ট রয়েছে। খুব আরামদায়ক জার্নি যাতে করতে পারেন। আপনারা চাইলে ওই হ্যান্ডরেস্টটি তুলে আপনারা পিছনে 3 জন ট্রাভেলিং করতে পারবেন। ভিউয়ার্স, প্রত্যেকটি টায়ার কন্ডিশন যথেষ্ট ভালো এবং রয়েছে অ্যালয় রিম। আর পিছনটি কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন প্রত্যেকটি গ্লাস অরিজিনাল টিন্টেড ব্ল্যাক কালারের গ্লাস রয়েছে। এবং পিছনে যে লাইটগুলো রয়েছে এই লাইটগুলো কিন্তু LED সিস্টেমের লাইট। নিউ শেপের গাড়িতে এই LED সিস্টেমের লাইটটি অনেক সুন্দর লাগে। রাতে এখানে একটি ব্রেক লাইট আছে, যখন আপনি ব্রেক ধরবেন, ইমার্জেন্সি ব্রেক করলে তখন কিন্তু এই লাইটটিও আপনাকে আলো দেবে, যথেষ্ট সুন্দর আলো দেবে। অ্যান্টেনা রয়েছে। আমি একটু পিছনের ব্যাকডালাটি তুলে একটু ভিতরের ভিউ দেখাবো ভিউয়ার্স। 60 লিটারের CNG অপশন রয়েছে। আর এখানে একটি কভার রয়েছে, আপনারা চাইলে এই কভারটি ইউজ করতে পারবেন, না চাইলে এভাবে রেখে দিতে পারবেন। হিউজ স্পেস কিন্তু ফিল্ডার গাড়িতে পেয়ে যাবেন। এবং দুই সাইডে দুটি হাতল রয়েছে, আপনারা এই সিটগুলো চাইলে এই হাতল ধরে প্রেস করলে কিন্তু ফোল্ডিং করে ফেলতে পারবেন। এবং পিছনের যে ভাঁজগুলো আমরা দেখতে পাচ্ছি, ভাঁজগুলো অরিজিনাল রয়েছে। এখনও পর্যন্ত একটি হাতুড়ি দিয়ে আঘাত করা হয়নি। অরিজিনাল লাইট পেয়ে যাবো আমরা গাড়ির সাথে। পিছনের দুটি লাইটই কিন্তু 100% অরিজিনাল জাপানিজ গাড়ির সাথে যে লাইটগুলো এসেছে। এখানে একটি হাতল রয়েছে ব্যাকডালাটি নিচে নামানোর জন্য। পিছনের গ্লাসগুলো অরিজিনাল, সাইডের গ্লাসগুলো অরিজিনাল টিন্টেড ব্ল্যাক কালারের গ্লাস। যে সাইডগুলো দেখতে পাচ্ছি কোথাও কোনো স্ক্র্যাচ নেই, কোথাও কোনো স্পট নেই। রয়েছে অরিজিনাল রেনশেড এবং এই লুকিং গ্লাসের সাথে একটি এখানে ছোটো আকৃতির লুকিং গ্লাস রয়েছে, যেটি অ্যাডজাস্টেবল। এবং এই লুকিং গ্লাসের কিন্তু অনেক সুন্দর, চাকার ভিউটি দেখতে খুব সহজ হয়ে যায়। পার্কিংয়ের জন্য আপনাদেরকে যথেষ্ট সাপোর্ট দিবে এই লুকিং গ্লাসগুলো। আর ভিউয়ার্স, প্রত্যেকটি পার্ট একদম ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় পেয়ে যাচ্ছেন। হিউজ গাড়ি রয়েছে আমাদের কাছে, প্রচুর পরিমাণে সেডান কার রয়েছে। অনেকে আমাদেরকে বলেন যে আমাদের কাছে নাকি শুধুমাত্র মাইক্রোবাস থাকে, বাট আমি বলবো আমাদের কাছে সব ধরনের গাড়ি থাকে। আপডেট গাড়ি রয়েছে, সানরুফ সহ গাড়ি রয়েছে, 45 সিরিয়াল এলিয়ন রয়েছে, মাত্র 4-5 লাখ টাকার গাড়িও রয়েছে,
সানরুফ সহ 7 সিটের প্রাইভেট কার রয়েছে, সব ধরনের গাড়ি কিন্তু অ্যাভেলেবল রয়েছে ভিউয়ার্স। আর ভিউয়ার্স 2012 মডেল 2017 সালে রেজিস্ট্রেশন করা টয়োটা ফিল্ডার, এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে 16,90,000 টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস 16,90,000, তবে এই প্রাইস নিয়ে আলোচনা করার সুযোগ রয়েছে। সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে কার প্যালেস বিডিতে আসতে হবে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।